হ্যালো বন্ধুরা, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখছেন মিস্টার এসকে টেকনোলজি, আমি সুমন রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো আপনার নিজের নামের রিংটোন কীভাবে তৈরি করবেন এবং তা কীভাবে মোবাইলের মধ্যে সেট করবেন, সেই বিষয়টি নিয়ে আজকে পুরোপুরি ডিটেলসে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি এন্ড পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক কীভাবে কেটে করব। আপনাদের ফোন থেকে যে কোনো ব্রাউজারে চলে যাবেন। যেমন ধরুন আমি গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি, গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। এখানে সার্চ দেখতে পাচ্ছেন, সার্চে লিখবেন FDMR, FDMR পেজ দিবেন। এবারে যার নামে রিংটোন করতে চাইছেন তার নামটি দিবেন। ধরুন সাপোজ আমার নাম সুমন, আমি এখানে সুমন দিলাম। সো এবারে সার্চ করব, ব্যাক করে দিলাম, FDMR পেজ দিয়ে যার নামে রিংটোন করতে চাইছেন সেটি দিয়ে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখানে বহু অপশান আসছে। দেখুন, সুমন প্লিজ পিক আপ ফোন নেম রিংটোন FDMR। এখানে এইটা ক্লিক করলে আপনি এখানে সুমন প্লিজ পিক আপ দ্য ফোন, এইটাই একটা রিংটোন ধরিয়ে হয়ে যাবে। এটা দেখুন, সুমন প্লিজ পিক আপ দ্য ফোন। দেখতে হ্যালো মিস্টার সুমন তোমারা ফোন বাজ রা হ্যাঁ সেইং MP3 নেম রিংটোন, এরকম রিংটোন হয়ে যাবে। এবং সুমন আই লাভ ইউ পিক আপ দ্য ফোন, সুমন জি প্লিজ পিক আপ ইউর ফোন, মিস্টার সুমন প্লিজ পিক আপ কল, প্লিজ পিক আপ দ্য কল নেম। দেখতে পাচ্ছেন এখানে বহু আছে, বহু। সো সাপোজ আমরা ধরে যাচ্ছি, দেখুন এইটা সুমন প্লিজ পিক আপ দ্য ফোন, এই রিংটোনটা আমরা দেখে নেব। যাবেন, দেখুন এখানে লেখা আছে ক্লিক হেয়ার টু গো টু ডাউনলোড পেজ, ক্লিক করবেন। ঠিক আছে, দেখুন এখানে লেখা আছে ডাউনলোড, এখানে ডাউনলোডে ক্লিক করবেন। এখানে ডাউনলোডে ক্লিক করবেন। দেখুন প্রথমে আমরা এই রিংটোনটা শুনে নেব। কি রিংটোন? সুমন প্লিজ পিক আপ দ্য ফোন, সুমন প্লিজ পিক আপ দ্য ফোন, সুমন প্লিজ পিক আপ দ্য ফোন, সুমন প্লিজ পিক আপ দ্য ফোন। দেখতে পাচ্ছেন এইটা সুমন প্লিজ পিক আপ দ্য ফোন। এইটি যেখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটা আইকন আসছে, ওখানে ক্লিক করলেই এইটা আপনারা ডাউনলোড হয়ে যাবে রিংটোনটা। এভাবে আপনারা মোবাইলে সেট করতে পারবেন। তারপরে তখন ব্যাকে আসবো, তখন এটা দেখলাম, পরেরটা দেখে নেব। দেখুন এই দ্বিতীয়টা সুমন প্লিজ পিক আপ দ্য ফোন, এটা ক্লিক করব। দেখুন এখানে ডাউনলোড আছে, এখানে ডাউনলোডে ক্লিক করলাম। দেখুন রিংটোনটা শুনে নেব। সুমন প্লিজ পিক আপ দ্য ফোন, সুমন প্লিজ পিক আপ দ্য ফোন, সুমন প্লিজ পিক আপ দ্য ফোন। ঠিক আছে, এখানে ডাউনলোড, প্লিজ পিক এখানে আপ দ্য ডাউনলোড করতে ফোন। পারেন এটা। তো ব্যাকে আসবো। দেখুন এখানে হ্যালো মিস্টার সুমন, এটা একটা শুনে নেব। এখানে ডাউনলোডে ক্লিক করবেন। দেখুন শুনে নেবো এটা। हेलो मिस्टर सुमन तुम्हारा फोन बज रहा है, प्लीज फोन उठाओ। দেখতে পাচ্ছেন, আর এখানে ডাউনলোডে দেখতে পাচ্ছেন এখানে এই ডাউনলোডের অপশান আসছে, এখানে ক্লিক করে এটা ডাউনলোড করতে পারেন। আমি টাইমের সুবিধার্থে এটা ডাউনলোড করে রেখেছি, আমাদেরকে দেখাবো কীভাবে এটা সেট করবেন। সো এইভাবে আমরা নিজের যেমন খুশি রিংটোন এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। এবং ধরুন আপনার নামের রিংটোন এখানে পাওয়া যাচ্ছে না, সো এখানে আপনি রিকোয়েস্ট করতে পারেন যে আমার নামে রিংটোন তৈরি করুন। সো সেটা কীভাবে করবেন দেখে নিন। এখানে যাবেন, নিচে যে এখানে দেখবেন, দেখুন রিকোয়েস্ট নেম রিংটোন। আপনার নামের রিংটোন যদি পাওয়া না যায় তখন আপনি এখানে রিকোয়েস্ট করতে পারেন যে আপনার নামের রিংটোন তৈরি করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে বহু অপশান রয়েছে, বহু নামের। এমনকি এখানে সার্চ দিতে পারেন আপনার নাম লিখে, বুঝতে পেরেছেন। এবার চলুন দেখে নেব যেটা আমরা ডাউনলোড করেছিলাম সেটা এবারে মোবাইলের মধ্যে সেট করব। সো এবারে ব্যাকে আসবো আমি। দেখুন মোবাইলের মধ্যে সেই রিংটোনটা সেট করব। আপনি জাস্ট সেটিংয়ে চলে যাবেন। দেখুন সেটিংয়ে চলে যাচ্ছে আমি। সেটিংয়ে যে সাউন্ড দেখতে পাচ্ছেন, সাউন্ডে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ফোন রিংটোন,
ফোন রিংটোনে ক্লিক করবেন। এখানে আমি যে রিংটোনটা ডাউনলোড করেছিলাম সেটি হলো এইটি www.fdmr.in। দেখুন এটা ক্লিক করছি, हेलो मिस्टर सुमन, দেখতে आपका পাচ্ছেন। फोन बज रहा है, प्लीज कॉल জাস্ট ওকে করে দেবেন, জাস্ট এই রিংটোনটা আপনার সেভ হয়ে গেল। এবারে কল আসলে আপনার এই রিংটোনটা বাজবে। সো বন্ধুরা, এটা খুবই সহজ ছিল ব্যাপারটা, আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবেন। থ্যাংক ইউ।